হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখছি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব ড্রাই কোকোনাট পাউডার রেসিপি। আশা রাখছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি 1.5টার মতো নারকেল কুড়িয়ে নিয়েছি। কোরানো নারকেলগুলোকে এখন আমি রোদে শুকিয়ে নিব। তো ভিউয়ার্স, এই নারকেল কোড়াগুলোকে আমি 2 দিনের মতো ছাদে শুকিয়ে নিয়েছি। তো 2 দিন শুকানোর পরে এই যে এরকম কালার হয়ে গেছে আর এগুলো একদম ভালোভাবে শুকিয়ে গেছে। তো ভিউয়ার্স, বিভিন্ন ডেজার্ট আইটেম, সুইট আইটেম তৈরি করে আমরা ডেকোরেশনের জন্য এই কোকোনাট পাউডারটা ইউজ করে থাকি এবং বাজার থেকে অনেক দাম দিয়ে আমরা এই ড্রাই কোকোনাট পাউডারটা কিনে থাকি। তো ভিউয়ার্স, আমার এই রেসিপি ফলো করে আপনারাও বাসায় তৈরি করে নিতে পারবেন অনায়াসে, খুবই ইজিভাবে। তো ওখান থেকে আমি কিছুটা জাফরান কালার মিশিয়ে একটু কালার করে নিয়েছি। এখন আমি একটি ব্লেন্ডারের জারে দিয়ে সবগুলোকে পাউডার করে নিব। তো ভিউয়ার্স, এই যে আমার ব্লেন্ডার জারে নেওয়া হয়ে গেছে, আমি এখন ব্লেন্ডার করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এই যে আশা রাখছি সবাই দেখতে পাচ্ছেন, এই যে পাউডারগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখানে আমি জাফরান কালার ব্যবহার করেছি একটু দেখার সৌন্দর্যের জন্য। আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। এখন ভিউয়ার্স, আমি কিছু মিষ্টির উপরে একটু ডেকোরেশন করে দেখাচ্ছি যে ড্রাই কোকোনাট পাউডারটা কতটা সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপি ফলো করে যদি ভালো লাগে আর কি, আপনারাও বাসায় এরকম ডেজার্ট আইটেম, সুইট ডেকোরেশন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এভাবে ড্রাই কোকোনাট পাউডার তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন ফ্রিজের নর্মাল চেম্বারে। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চালু করে দিবেন। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।